আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। वाह दीदी नहीं दीदी वाह दीदी हाय हाय क्या बोला तूने? কি বন্ধুরা, আজ বৃষ্টির দিনে একটু খিচুড়ি বানানো যাক। চলো খিচুড়ি বানিয়ে নিই। আর যদি হয় গোবিন্দভোগের চাল, গোবিন্দভোগের চালের পায়েস খেয়েছি কিন্তু কোনোদিনও খিচুড়ি খাইনি, তো আজ খিচুড়ি বানাবো। তো চলো আগে ডালটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি 500 আর ডাল নিয়েছি 250। তো চলো আমার ধোয়া হয়ে গেছে, এবারে লাল লাল করে আমি ভেজে নেব ডালটা। তো ডালটা এখানে ভাজতে থাকি। আর আরেকটা ওভেনে কি করলাম, হাঁড়িতে জল দিয়ে জলটা গরম করলাম। আর এখানে আমার ডাল প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি সব মিক্সড সবজিগুলোকে ভেজে নেব কড়াতে। তো এখন কড়ার মধ্যে ফুলকপি, গাজর, বিম সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর এখানে আমি টমেটো কুচিয়ে রেখেছি আর আলুটা আগেই ভেজে রেখেছিলাম। তো আর এখানে সয়াবিন 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনটা প্রায় ভেজা ভেজা হয়ে গেছে। আর এদিকে দেখো দেখাতে দেখাতে আমার এখানে জলও গরম হয়ে গেছে আর আমি ডালটা সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। এখানে সয়াবিনটা কড়াই ভেজে নিই। আর এই যে বড়বাবু আমার রান্না করছে আর আমি এখানে ক্যামেরা করছি। তো আজকের আমি খিচুড়িটা তৈরি করব না, এখানে বড়ি খিচুড়িটা তৈরি করবে। আর চলো মেন মশলাটা তৈরি করা যাক। তেলের উপরে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে। এরপর টমেটোটা দিয়ে দিয়েছে, ভালো করে টমেটোটা ভেজে নেবে। তো টমেটোটা সিদ্ধর জন্য একটু সামান্য নুন দিয়ে দিতে হবে। তো নুনটাকে দিলে কি বলো তো, একটু সিদ্ধটা ভালো হয়ে যায়। তারপরে এখানে আদা জিরেটা আমি বেটে দিয়েছিলাম, আদা জিরেটা দিয়ে দেবো তেলের মধ্যে। তো ভালো করে এরকম কষিয়ে নিয়ে মশলাগুলো দিতে হবে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু সামান্য জল দিয়ে দিতে হবে যাতে নিচে একটু ধরে না যায়। তো এখানে সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে আর যে সয়াবিনটা ভেজে রেখেছিলাম না, সেই সয়াবিনটা এর মধ্যে আমরা দিয়ে দেবো, দিয়ে এটা মশলা করে রেখে দেবো। আর ওখানে ডালটা প্রায় সিদ্ধ মতো হয়ে গেছে, তাই চালটা আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। এখানে আমি চালেতে জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি আর দেখবো ডালটা কতটা হয়েছে। এরপর আমরা চালটা ওর মধ্যে দিয়ে দেব। আর চাল দেওয়া মানেই আমাদের কিন্তু খিচুড়ি রেডি হয়ে যাবে 5 মিনিটের মধ্যে। তো চালটা দিয়ে বেশিক্ষণ সময় লাগে না চালটা সিদ্ধ হতে। তো এখানে আমি 15 মিনিট চাপা দেওয়ার পর খুলে দেখলাম যে প্রায় চালটা হয়ে এসছে। এবার এর মধ্যে আলু দিয়ে দেবো। আর এখানে যে মশলা করে রেখেছিলাম সয়াবিনের, সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দেব। তো এইভাবেই সারাক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, না হলে নিচে ধরে যাবে, না নাড়লে। আর বাটার দিয়ে দিল, বাটার দেওয়ার পর লাস্টে আমরা ঘি দেব। এই যে এবার আমরা যে ঘিটা দিচ্ছি, তো ঘি দেওয়া মানেই আমাদের খিচুড়ি একদম রেডি। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। তো এই পর্যন্তই, টাটা বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।